আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেসিপিস বাই সিয়ারা'সমম। আশা করি সবাই ভালো আছেন। আবার ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো বেঙ্গলি স্টাইলে ডিম ভুনা। প্রথমে আমি 3টি ডিম সিদ্ধ করে নিয়েছি ভালো করে। আমি এখানে ব্রয়লার ডিম নিয়েছি। ডিমগুলোতে হলুদ, মরিচ ও পরিমাণ মতো লবণ মিক্স করে তেলে সামান্য একটু ভেজে নিতে হবে। এই তো আমার ডিম ভাজা প্রায় শেষ। এ পর্যায়ে আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইতে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিব হাফ টি স্পুন পাঁচফোড়ন। আপনারা চাইলে পাঁচফোড়নটাকে স্কিপ করতে পারেন, তবে ফ্লেভারের জন্য চাইলে ইউজ করতে পারেন। পাঁচফোড়নটা একটু হালকা ব্রাউনি হয়ে আসলে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো তেলে একটু ভাজা ভাজা হয়ে আসার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া ও সামান্য মরিচের গুঁড়া। তারপর সবকিছু ভালোভাবে আবারও মিক্স করে নেব। পেঁয়াজগুলোর উপর যখন তেল ভেসে উঠে আসবে তখন অ্যাড করে দিব সামান্য কুসুম গরম পানি। দু থেকে 3 মিনিট অপেক্ষা করার পর আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিব। মশলার সাথে ডিমগুলোকে ভালোভাবে মিক্স আপ করে নিতে হবে। যারা নর্মালি সেদ্ধ ডিম পছন্দ করেন না খেতে, তারা চাইলে এভাবে বাসায় ডিম ভুনা করে খেতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো 2 থেকে 3 মিনিট এভাবে অপেক্ষা করার পর দেখা যাবে মশলাগুলোর সাথে ডিমগুলো ভালোভাবে মিক্স আপ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু অপেক্ষা করব। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন চুলা অফ করে গরম ভাতের সাথে সার্ভ করে নিতে হবে। এই তো আমার রেসিপি একদমই রেডি। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।